হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে। নমস্কার, আজ 15ই আগস্ট। আজকের দিনেই 200 বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে দেশবাসী প্রথম স্বাদ পেয়েছিল স্বাধীনতার। তাই আজকের এই পুণ্যদিনে শিলচর দূরদর্শন কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অফুরন্ত শুভেচ্ছা ও ভালোবাসা। আজ স্টুডিওতে আমি শান্তনু, আমার সঙ্গে আছেন মহুয়া এবং বাকি সব সারস্বতের শিল্পী বন্ধুরা। নমস্কার, আজ আমি আর শান্তনুদা মূলত দেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে রচিত বিভিন্ন গান ও তার প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার ফাঁকে ফাঁকে আমরা শুনব সেই সব গান যে গানে জন্মভূমির শৃঙ্খল মোচনের কথা, জন্মভূমির প্রতি অনাবিল ভালোবাসার কথা ব্যক্ত করা হয়েছে। আর এই গানগুলো সেই সময় স্বদেশী গান হিসাবে সারা ভারতবর্ষে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছিল। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো মহুয়া। আমরা অনুষ্ঠান শুরু করব প্রথমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান দিয়ে। জানো মহুয়া, 1905 সালে লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের বিরুদ্ধে তখন সারা ভারতবর্ষ প্রতিবাদে উত্তাল। রবীন্দ্রনাথ উপলব্ধি করেছিলেন যে বাংলায় এই আন্দোলনকে জোরদার করতে হলে জাতপাত এবং বিভিন্ন সাম্প্রদায়িকতার মধ্যে একটা ভেদাভেদটাকে দূর করে দিতে হবে সবার আগে। তাই তিনি বুঝেছিলেন যে সামাজিক একতা না এলে রাজনৈতিক একতা সম্ভব নয়। তাই নদীমাতৃক বাংলার প্রান্তিক মানুষদের কাছে টেনে নিতে মাঝে মল্লারদের কণ্ঠে প্রচলিত সারিগানের আদলে তিনি বাঁধলেন গান। গানটিতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রত্যক্ষভাবে বিরুদ্ধতা না থাকলেও দেশবাসী কিন্তু সহজেই বুঝে নিয়েছিল তার মর্মবাণী। আসো আমরা সেই গানটি এবার সমবেত কণ্ঠে শুনি। Bye.
শান্তনুদা, হ্যাঁ বলো। দেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পরিপূরক হয়ে উঠেছিল এই স্বদেশী গান। ঠিক তাই। দেশের মানুষকে স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করতে, এক হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে অনুপ্রাণিত করেছিল এই স্বদেশী গান। ঠিক এইভাবেই রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ ভ্রাতা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা অশ্রুমতী নাটকের একটি স্বদেশী গান তখন সারা বাংলায় দারুণ জনপ্রিয় হয়ে ওঠে। চলুন সম্মিলিত কণ্ঠে শোনা যাক সেই বিখ্যাত গানটি। চলো। দলা দলি সব ভুলি হিন্দু মুসলমান
জানমোহুয়া গানে ও কবিতায় স্বদেশ চেতনাকে যিনি রীতিমতো আগুনের অক্ষরে ফুটিয়ে তুলেছিলেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তিনি নিজে ছিলেন স্বাধীনতা সংগ্রামী, তাই স্বাধীনতা আন্দোলনের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে তিনি তার লেখনী হয়ে উঠেছিল আরও ক্ষুরধার এবং তীর্চক, এবং সেই লেখা প্রতিটি ভারতবাসীর মনকে উদ্বেল করে তুলেছিল। বুঝলে শান্তনুদা? হ্যাঁ, নজরুলের কথা বলতেই তার দেশাত্মবোধক গানের পাশাপাশি তার সব বিখ্যাত কবিতার কথাও মনে পড়ে যায়। ঠিক ঠিক, তাই তার রচিত দেশাত্মবোধক গানের আগে শ্রোতা দর্শকের পক্ষ থেকে তোমার কণ্ঠে তার একটি কবিতা শুনতে চাই। তাই তুমি কি জানো, নজরুলের দেশাত্মবোধক কবিতার কথা বললেই প্রথমে যে কবিতাগুলোর কথা মনে আসে সেগুলো হচ্ছে বিদ্রোহী, কান্ডারি হুঁশিয়ার, তাই না? তবে আজকের এই বিশেষ দিনে তুমি যখন আমাকে একটি কবিতার অনুরোধ করেছো, তাহলে আমি এমন একটি কবিতা তোমাকে শোনাতে চাই যেটা সচরাচর শোনা যায় না, কিন্তু কবিতাটি স্বদেশ চেতনায় একেবারে উদ্বুদ্ধ। শোনাই সেটা? সেটাই শোনো। তো কথা হচ্ছে, পুরো তো মুখস্থ নেই, আমি পাঠ করছি, কেমন? দেখো কেমন লাগে। কবিতাটির নাম অভিযান। নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারিদিকে আজ ভিড়ের মেলা, খেলবিকে আয় নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইবি কি উজান, পাতাল ফেড়ে চলবি মাতাল, স্বর্গে দিবি টান। সমর সাজের নাইরে সময় ভিড়িয়ে তোরায়, আজ বিপদের পরশ নেব নাঙ্গা দুলগায়, আসবে রণসজ্জা কবে সেই আশাই রইলি সবে, রাত পোহাবে প্রভাত হবে গাইবে পাখি গান, আয় বেরিয়ে সেই প্রভাতে ধরবি যারা তান। আধার ঘরে আত্মঘাতী যাত্রাপথিক সব, এ উহারে হানছে আঘাত করছে কলরব, অভিযানের বীর সেনা দল জ্বালাও মশাল চল লাগে চল, কুচকাওয়াজের বাদাও মাদল গাও প্রভাতের গান, উষার দ্বারে পৌঁছে গাবি জয় জয় নব উত্থান। অপূর্ব, সত্যি নজরুলের কবিতা হোক বা গান, তার রচনায় শব্দের যে ঝংকার তার সাথে আবেগ মাখামাখি হয়ে যেন বুকের ভিতরটা টকবক করে ওঠে। সত্যি নজরুলের রচিত স্বদেশী কবিতা ও গানে আছে স্বতঃস্ফূর্ত আবেগ, যৌবন চাঞ্চল্য আর অচলায়তনের প্রতি তীব্র অসহিষ্ণুতা। এই দারুণ কবিতাটির পর আমরা এবার শুনব স্বদেশী যোদ্ধাদের উদ্দেশ্যে রচিত তার এমনই একটি শেকল ভাঙার গান। চলো শোনা যাক। বাজনা বাজা, মালিক কে সে রাজা,
বুঝলি মহুয়া, শুধু বঙ্কিমচন্দ্র, নজরুল, রবীন্দ্রনাথ নয়, স্বাধীনতার আবেগকে গানে ও সুরে বেঁধেছিলেন সে সময়কার অনেক কবি ও গীতিকার। স্বাধীনতার আবেগকে এই স্বদেশী গানের মাধ্যমে ওরা ফুটিয়ে তুলেছিলেন। তারপর ধরো স্বাধীনতার আবেগ ঠিক পরবর্তী সময়েও অনেক বাংলা স্বদেশী গান রচিত হয়েছিল নাটক, যাত্রাপালা বা চলচ্চিত্রের প্রয়োজনে। স্বাধীনতা আন্দোলনে বীর সেনানীরা যারা শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যে সে সময়কার একজন বিখ্যাত সুরকার ও গীতিকার মোহিনী চৌধুরী, তিনি লিখেছিলেন একটি বিখ্যাত গান। কোন গানটা শান্তনুদা? ওই যে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ঠিক তাই। আর সেই গানটি তখনকার একজন বরেণ্য কণ্ঠশিল্পী কৃষ্ণচন্দ্রদের কণ্ঠে বাংলার ঘরে ঘরে দারুণ আলোড়ন সৃষ্টি করেছিল। তাহলে চলো আমরা সেই বিখ্যাত গানটি এবার সমবেত কণ্ঠে শুনি।
স্বর্গগত তারা এখনো জানে স্বর্গে যে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রতি মহাদীপ কালো মৃত্যুঞ্জয়ে চরণ তুমি যারা জীর্ণ জাতির রূপে জাগালো আশা মৌল মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির মুখে জাগালো ভাষা রক্ত কমলে গাথা ভাল খাবি বিজয় লক্ষ্মী দেবে তাদের মুক্তির মন্দির সোপান পবিত্র স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা আজকে যে গানটি দিয়ে শেষ করব সেটি লিখেছেন গৌরী প্রসন্ন মজুমদার, সুর ও কণ্ঠ শ্রী হেমন্ত মুখোপাধ্যায়। মজার কথা কি জানো মহুয়া, এই গানটি যখন রচনা করা হয়েছিল তখন পূর্ব পাকিস্তানে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, ঠিক আছে? তো এপার বাংলার সঙ্গে সঙ্গে ওপার বাংলার মুক্তিযোদ্ধাদের মধ্যেও এই গানটা তখন দারুণ জনপ্রিয়তা লাভ করেছিল। আসলে কি জানো, স্বদেশ প্রেম বা স্বদেশ চেতনা যাকে বলা হয় সেটা তো সব দেশের মানুষের মধ্যেই মজ্জাগত। তাই এই স্বদেশী গানগুলো দেশ কালের সীমানা পেরিয়ে হয়ে উঠেছিল বিশ্বজনীন, একটা প্রতিবাদের ভাষা, একটা হৃদয়ের সুর। আসুন দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আমাদের আজকের অনুষ্ঠান এই গানটি দিয়ে শেষ করব। শেষ করার আগে আবারও সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমরা এই শেষ গানটিকে আজকের অনুষ্ঠান থেকে বিদায় নেব। জয় হিন্দ। হাতে ধরতে জানি তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি মা গো, ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না, আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না, আমরা পাথর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি মা গো, ভাবনা কেন পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না,
হারবো না, ভিড়ের মতো ঘরে কোণে রইব না, আমরা অপমান সইব না, ভিড়ের মতো ঘরে কোণে রইব না, আমরা বাজবে বজ্র হয়ে ছড়তে জানি তোমার ভয় নেই মা, আমরা শান্তি প্রিয় শান্ত ছেলে, ছেলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মা, আমরা প্রতিবার করতে জানি তোমার ভয় নেই মা, আমরা প্রতিবার করতে জানি তোমার ভয় নেই মা।